বাইরে দাঁড়ায় থাকার মতো অবস্থা নাই। মানে আমরা এখন সাউথ আটলান্টিকে আছি এবং সাউথ আটলান্টিকের খেলা শুরু হয়ে গেছে। এত পরিমাণ খারাপ অবস্থা যে শিপ রোলিং করতেছে এবং বাতাসের স্পিড অনেক বেশি। এবং আপনাদেরকে যদি একটু বাইরে নিয়ে যে দেখায় একটু আকাশের অবস্থা মেঘলা। আর আপনাদেরকে যদি একটু সমুদ্রের গর্জন শোনাই তাহলে হয়তো বাইরে দাঁড়ায় থাকার মতো অবস্থা নাই। মানে খুবই বাতাস এবং শিপে অনেক বেশি রোলিং হচ্ছে। মানে একবার ডানে কাত হচ্ছে, বামে কাত হচ্ছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান নয়ন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।